হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সুপর্ণাস ব্লগে একটা নতুন ভিডিওর সাথে তোমাদের স্বাগত। তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। দেখাও মাশরুমটা, দেখাও। তো এখানে মাশরুম নিয়ে আসা হয়েছে বাজার থেকে। এই মাশরুমটা আমরা কিভাবে রান্না করে খাই ওটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন মাশরুমটাকে কেটে নিচ্ছি, তারপরে এটা রান্নার প্রসেসটা তোমাদের দেখাবো। এই দেখো, মাশরুমের ছালগুলো এভাবে ছাড়িয়ে নিতে হয়, তারপরে ছোট ছোট পিস করতে হয়। শুধু মাশরুমটাই দেখো। এ দেখো, মাশরুমটা কাটা হয়ে গেছে পুরো। এবার এখন একটা আলু দিয়ে দেবো। দেখো আলুটা কাটছি, তারপর পেঁয়াজ কাটবো। পেঁয়াজ, রসুন, টমেটো তো দেয় মা। হ্যাঁ, এই দেখো আলু আর মাশরুম কাটা হয়ে গেছে। এবার রসুন আর পেঁয়াজটা নিয়ে নেবো।
এই দেখো এখানে রসুনটা ছুলে নিয়েছি, আর এখানে পেঁয়াজটা কেটে নিয়েছি, আর এখানে টমেটো নিয়েছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো। কেটে দাও। আদা, জিরে, রসুন আর লঙ্কাটা বাটছে আমার শাশুড়ি মা। মশলা এইটুকুই লাগবে। তো তোমরা যেই পরিমাণ মাশরুম নেবে সেই পরিমাণে আর কি আইডিয়া করে মশলা দেবে। বাটা মশলা তরকারি খাই, আর আমরা বাটা মশলার তরকারি খাই, আমরা গুঁড়ো মশলা খাই না। মাশরুমটা আমি বসিয়ে দিয়েছি উনানে, গরম জল করে এটাকে নুন দিয়ে সেদ্ধ করা হচ্ছে। ফার্স্টে সেদ্ধ বলতে একটু হালকা ভাপ দিয়ে নেওয়া হচ্ছে। এই দেখো মাশরুমটা এখন নামিয়ে নেওয়া হয়েছে। এবার কড়াইয়ে তেল দেব। দেখো কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে। আলুটা দিয়ে দিলাম, আলুটা হালকা ভেজে নেব। ওটা কিন্তু গন্ধ করে আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। দেখো আলুটা নামিয়ে নিয়েছি। এখন তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তারপর তেজপাতা, এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিলাম। এবার একে একে মশলাও দিয়ে দেবো। এবার দেখো মাশরুমটা আর আলুটা দিয়ে দেবো, দিয়ে এবার কষাবো। দেখো আমাদের মাশরুম হয়ে গেছে। আমাদের মাশরুম রেডি। দেখো মা আমার রান্না হয়ে গেছে, দেখো তুমি খাবে কুটু কুটু।
তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, ভালো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।